ওয়েলকাম টু ওয়ার্ড জাংশন। আজকে যে শব্দটি আমরা শিখব সেটি হলো হুকআপ, যার অর্থ সংযোগ, হুকআপ অস্থায়ী সম্পর্ক। ফার্স্ট এক্সাম্পল, দে সেট আপ এ হুকআপ ফর দ্য নিউ প্রিন্টার ইন দ্য অফিস, যার অর্থ তারা অফিসে নতুন প্রিন্টারের জন্য একটি সংযোগ স্থাপন করেছে। সেকেন্ড এক্সাম্পল, দ্য ক্যাম্পেনিং সাইট অফার্স ইলেকট্রিক হুকআপস ফর আরভিএস, যার অর্থ ক্যাম্পেনিং সাইটটি আরভিগুলির জন্য বৈদ্যুতিক সংযোগ প্রদান করে। এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।